হ্যালো বন্ধুরা, মর্নিং। আজকে হচ্ছে 31/10/2023। আজকে আমাদের জার্নির নবম দিন, আর আমরা এখন চলেছি তালগুপ্পা স্টেশনের দিকে। আর 20-30 কিলোমিটারের মধ্যে আমরা ঢুকবো। আর আজকে আমাদের ফাইনাল ডেস্টিনেশন, একটাই ডেস্টিনেশন রয়েছে, যোগ ওয়াটারফলস। তো ওইটা দেখবো। আর এই মুহূর্তে আমরা মাইসুরু তালগুপ্পা এক্সপ্রেস ধরে এগিয়ে চলেছি। আর সেখানে গিয়ে সারাটা দিন আজকে থাকবো মোটামুটি। তারপর রাত্রিতে আবার ব্যাঙ্গালোর ফিরে সেখান থেকে ট্রেন ধরার কথা। তো এই হচ্ছে তো জার্নি আমাদের মোটামুটি ভালোই কাটলো। কালকে সারাদিন মাইসুরু প্যালেসে বেশ কিছু ঘন্টা, কয়েক ঘন্টা কাটালাম। বেশ নিজের মতো সময় কাটানোর পরে আজকে আমরা এগিয়ে চলেছি। আর দেখো, কর্ণাটকের আর একটা সাইডে আমরা পৌঁছে গেছি। আমাদের একটু ভিউটা দেখাই, একটা লোকাল স্টেশনে পৌঁছে। ভিউটা দেখো তোমরা, দাঁড়িয়ে রয়েছে এখানে তালগুপ্পা মাইসুরু। আমরা এখন শেষ স্টেশনের তালগুপ্পার আগের স্টেশনটাতে দাঁড়িয়েছি, দাঁড়াবো। এই হচ্ছে ট্রেনটা, এই স্টেশন দেখো। স্টেশনের ভিউটা ঠিক আছে। প্রচুর মানুষ ট্রেনটা এখানে নেমেছে, দেখো। আমরা ভেতর অবস্থা ঠিক এরকম। যাচ্ছি ফাইনাল টুয়ার্ডস আওয়ার ফাইনাল ডেস্টিনেশন, দেখো। স্টেশনটার নাম তোমরা দেখো, কর্ণাটকের সাগারা জাম্বাগাড়ু। স্টেশনের নাম সাগারা জাম্বাগাড়ু। এই হচ্ছে আমাদের ট্রেন, মাইসুরু তেলগুপ্পা। ভালো করে দেখায়, এই দেখো আমাদের ট্রেন। এই হচ্ছে আমাদের ট্রেন, দেখো তোমরা। দেখো অনেকগুলো বগি এতে রয়েছে, প্রায় 25 থেকে 26টা বগি এখানে রয়েছে। আর মূলত এখানে প্যাসেঞ্জার কর্ণাটক থেকে বেশি হয়। মাইসুরু থেকে 2 ঘন্টা 2.5 ঘন্টা আসার পর ব্যাঙ্গালোরে ভিড়টা হয়। ব্যাঙ্গালোর থেকে তালগুপ্পা প্রায় 300-350 কিলোমিটার। ওইদিকে দেখো সবেমাত্র সূর্যোদয় হয়েছে।
এখন ঘড়িতে প্রায় 6:30-35 বাজে। ঘড়িতে সব সূর্য হয়েছে, কিন্তু সূর্য আজকে ঢেকে আছে মেঘে। কায়াকটা দেখো, খুব সুন্দর কায়াকটা নিয়ে খুব সুন্দরভাবে কাপ চলো বাকিটা যেতে কথা হচ্ছে, পৌঁছে কথা হচ্ছে ওখানে ডেস্টিনেশনে। বন্ধুরা দেখো, এই হচ্ছে ফলসে ঢুকছি, তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায়। এই হচ্ছে যোগ ওয়াটারফলসের ফ্রন্ট সাইড ভিউ। আর এখান থেকে জলের আওয়াজটা একটু শোনো, শুনতে পাচ্ছ নিশ্চয়ই, খুব কাছেই যেটা। এই হচ্ছে যোগ ওয়াটারফলসের ঠিক সামনের ভিউ। আর আমরা মোটামুটি এখানে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টটা মোটামুটি আমাদের এতদিনের ট্রিপের মধ্যে ব্রেকফাস্টটা মোটামুটি মনের মতো পেলাম। আসলে আমরা বেঙ্গলিরা সবটা অ্যাডাপ্ট করতে পারি, কিছু কিছু সময় ফ্যামিলি থাকলে সমস্যা হয়ে যায়। তবে আমাদের কোনো সমস্যা নেই, আমরা যারা ভ্রমণ করতে ভালোবাসি আমাদের কাছে খাওয়াটা কোনো ম্যাটার করে না। কারণ আমরা বেশ কিছু নতুন জিনিস দেখব, নতুন জায়গা যাব, নতুন মানুষের সঙ্গে পরিচিত হব, তাদের ভাষার সঙ্গে পরিচিত হব। এটাই আমাদের কাছে অনেক সম্পদ। তো এটাকে কিছু ম্যাটার নয়। তো সব জায়গায় ভালোই এক্সপিরিয়েন্স মোটামুটি হয়েছে এই ট্রিপে। আর এখানে আমরা এখন ঘড়িতে সকাল 11টা মতো বাজে, 11টা সাড়ে 11টার মতো বাজে। এই সময়ে এসছি, কিন্তু এখানে ভিড় নেই, কিন্তু গরম কিন্তু অনেকটাই বেড়ে গেছে দেখলাম। উটি থেকে যেখানে 10-12 ডিগ্রি টেম্পারেচার, তার থেকে টেম্পারেচারটা অনেকটাই বেশি এখানে। এই দেখো আমাদের সঙ্গে আমাদের ট্রিপের আরেকজন পার্টনার রাজুদা। বেশ কয়েকটা ট্রিপ একসঙ্গে কাটিয়েছি আমরা, বড় বড় ট্রিপ। কোথায় ওটা ইস্ট সিকিম ভিজিট করলাম, তারপরে একসঙ্গে সান্দাকফু গেলাম, এবার একদম সাউথ ইন্ডিয়া। সাউথ ইন্ডিয়াতে একটাই প্রবলেম সবার অল্প স্বল্প, যেটা হচ্ছে ওই খাবার নিয়ে সমস্যা। আদারওয়াইজ আমরা সত্যি খুব লাকি যে একটা ট্রিপে এতগুলো জায়গা আমরা ট্রাভেল করতে পেরেছি। যদি বলি প্রথমে আমরা চেন্নাই, তারপর মাদুরাই, তারপর সেখান থেকে রামেশ্বরম থেকে আমরা কোথায় গেলাম রাজদা? রামেশ্বরম থেকে কন্যাকুমারী এলাম। তারপরে কন্যাকুমারী থেকে আবার কোথায় বলো তো? কন্যাকুমারী থেকে তোমার কি জায়গাটা ছিল? আমরা কন্যাকুমারী থেকে উটিতে ডাইরেক্ট এসেছিলাম। সেখানে 2 দিন ভালোই সময় কেটেছে, 2 দিন 3 রাত্রি আমরা ছিলাম। তো উটি থেকে আবার কোথায় এলাম? উটি থেকে আমরা মাইসুর এলাম। মাইসোর প্যালেসটা দেখলাম। মাইসোর প্যালেসের একটা ভিডিও রয়েছে, তোমাদের দেখাবো নিশ্চিতভাবেই। আর সেখান থেকে আমরা এসেছি কোথায়? যোগ ওয়াটারফলস, আমাদের লাস্ট ফাইনাল ডেস্টিনেশন। আর এই দেখো যোগ ওয়াটারফলসের ফার্স্ট ভিউটা ঠিক এইরকম, যদি দেখাই। এই যে আমাদের বন্ধুরা এনজয় করছে, একটু দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো ফার্স্ট ভিউটা ঠিক এইরকম যোগ ওয়াটারফলস। জলটা খুব একটা নেই, যেটা বলছিলাম। একটু ব্যাক ক্যামেরায় তোমাদের যদি দেখাই, এই দেখো কতগুলো ধারা দেখো তোমরা। এবছর বৃষ্টিটা তুলনামূলক কম হওয়ার জন্য সমস্ত ওয়াটারফলসগুলোতে জলের পরিমাণ একটু কম। একটু জুম করে যদি তোমাদের দেখাই, এই দেখো এই হচ্ছে যোগ ওয়াটারফলস। ওয়াটারফলসটা ঠিক জাস্ট ভিউটা, ফার্স্ট ভিউটা ঠিক এরকম উপর থেকেই আমরা দেখছি। এর ফার্স্ট ভিউটা ঠিক এইরকম। আজকে তেমন বেশি এখানে লোকের আগমন হয়নি, তো এখানে এসে বেশ কিছু মানুষকে দেখলাম। এই দেখো ভিউটা, one of the finest waterfalls we have ever seen. দেখো
এই হচ্ছে যাওয়ার পথ। এই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। দেখ, ওইখানে একটা ব্রিজ করা রয়েছে দেখো, আর পাহাড়ে ঘেরা জায়গাটা, আর মাঝখানে কিছু কটেজ আরও কিছু রয়েছে। এখানে মানুষরা এসছে, প্রচুর মানুষ। আর ওয়াটারফলসটিকে যদি আবারও জুম করে দেখাই, জাস্ট এইরকম। এই হচ্ছে যোগ ওয়াটারফলস, দেখো তোমরা। সত্যি জলটা এবছর বৃষ্টিটা ইনসাফিসিয়েন্ট। আমি যদি বলি সাউথ ইন্ডিয়াও তেমন বৃষ্টি নেই, কিন্তু আমরা কেরালা দিয়ে আসার সময় সেদিকে প্রচুর বৃষ্টি হচ্ছিল। কিন্তু এখানে এই ওয়াটারফলসটা আমরা ভিডিওতে যেরকম দেখেছি বর্ষার সময় যে রূপ, সেই রূপটা হয়তো এত দেখতে পাচ্ছি না, কিন্তু যেটা দেখতে পাচ্ছি সেটা কোনো অংশে কম নয়। যদি একটু জুম করে তোমাদেরকে দেখাই জলের পড়ার এটা, দেখো তোমরা। মোট 4টা ধারা 4 দিক দিয়ে পড়ে, এরকমই দেখলাম। যেটা রাজা রানী আর একটা কিছু একটা নাম রয়েছে, সেটা তোমরা যদি সম্ভব হয় আমি বলছি পরে। এই হচ্ছে দেখো ফার্স্ট। চলো আরও নিচে গিয়ে তোমাদের কিছুটা ভিউ হলে গিয়ে কিছুটা দেখাচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, আমাদের ইতিমধ্যেই বেশ কিছু জায়গা আছে। স্যার সন্তোষবাবু, বলুন, আপনি প্রথমবার এলেন, আপনি কেমন লাগছে আপনার? হ্যালো এভরিবডি, আমরা এখন কর্ণাটকের যোগ জলপ্রপাত, যার অপর নাম গেরসোপ্পা ওয়াটারফল। দিস ওয়াজ দ্য ফার্স্ট ওয়াটারফল, হাইয়েস্ট ফর সিঙ্গেল ড্রপ। সিঙ্গেল ড্রপের দিক দিয়ে এই জলপ্রপাত হচ্ছে ভারতের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ জলপ্রপাত। যদিও বর্তমানে কুঞ্চিকল ওয়াটারফল এখন বর্তমানে ভারতের ডবল ড্রপের দিক দিয়ে ওটা হাইয়েস্ট এখন হয়ে গেছে, কিন্তু যোগ জলপ্রপাত যেটা এখনো পর্যন্ত সিঙ্গেল ড্রপের দিক দিয়ে ভারতের মধ্যে হাইয়েস্ট, এটা হচ্ছে 872 ফিট, অর্থাৎ প্রায় 260 মিটার উপর থেকে এক ড্রপে, সিঙ্গেল ড্রপে নিচে এসে পড়ছে। আমরা এসছি একদম অক্টোবরের লাস্ট দিন, 31শে অক্টোবর। জল না থাকাটাই স্বাভাবিক ব্যাপার, তাও যে দেখতে পাচ্ছি তাতে মন একদম ভরপুর হয়ে উঠেছে। তবে আমরা যদি রেনি সিজনে আসতে পারতাম, আমাদের মনে আছে ছবিতে দেখিয়েছিলাম, রেনি সিজনে কিন্তু এর ভয়াবহ রূপ, যে ভয়ঙ্কর রূপ, সেই রূপ কিন্তু আমরা দেখতে পেতাম যদি আমরা রেনি সিজনে আসতাম। 31শে অক্টোবর অনেকটাই জল শুকিয়ে গেছে, তাও আমাদের খুব খুব পরিমাণে ভালো লেগেছে। থ্যাংক ইউ এভরিওয়ান। স্যারকে অনেকটা ধন্যবাদ। আমরা স্যারের মুখ থেকে অনেকটা জেনে নিলাম। সত্যি কথা, আমাদের বেশ কিছু গুগল থেকেই ইনফরমেশানগুলো কালেক্ট করতে হয়। স্যার যেহেতু জিওগ্রাফি টিচার, আবারও তোমাদের বলে দিই, তো ওনার পক্ষে সবটা ইনফরমেশান জানা সম্ভব, তাই জেনে নিলাম। আর তো স্যারকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা জানলাম, চলো নিচের দিকে একটু যাওয়া যাক, তাতে আরও বেশ কিছু ইনফরমেশান আমরা পাবো। আর এখানে আমাদের বন্ধু সমীরও রয়েছে। বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেক কিছু ভিউ দেখিয়েছি ইতিমধ্যে, অনেক কথাও হয়েছে। আর একটা বার দেখে নাও এদিকের ভিউটা, ফলসের নিচ অবধি দেখো, একটু দেখতে পাচ্ছ কতটা দেখা যাচ্ছে। এটা উপরে এই যে স্কাই আর ওয়াটারফলসটা দেখো কতটা নিচ অবধি পড়ছে, দেখেছো? দেখো তোমরা। এই হচ্ছে হাইট থেকে জলটা পড়ছে। জলটা সত্যি বলছি আবারও অনেকটা কম। এমনি আমরা এর আগে বর্ষার সময় যে ছবি দেখেছি তার তেমন বিন্দুমাত্র কিছু দেখলাম না, কিন্তু যেটা দেখছি সেটা কোনো অংশে কম নয়, কোনো অংশে ভোলার নয়। এটা মেমোরেবল, আমাদের কাছে একটা মেমোরেবল জার্নি রিয়েলি। দেখো নিচে যাওয়ার সিঁড়িটা বন্ধ আছে, ওই জন্য যেতে পারলাম না। সিঁড়িটা বন্ধ থাকার জন্য দেখতে পেলাম না। একটু উপরে গিয়ে দেখার চেষ্টা করছি, দেখি যদি সেরকম কিছু দেখা যায় তো তোমাদের সঙ্গে দিয়ে দেখাচ্ছি। একদম উপর থেকে কিছু দেখা যায় কিনা দেখি। দেখো একদম উপরে উঠে এসেছি, উপর থেকে ভিউটা ঠিক এরকম।
এখানে একটা লন টাইপের রয়েছে, ওইখান থেকে ভিউটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো, ইন্ডিয়ার তাহলে সেকেন্ড লার্জেস্ট সিঙ্গেল ড্রপ ওয়াটারফলস। আর মেনলি ওয়াটারফলস তোমরা জানো বর্ষার সময়ই তাদের প্রকৃত রূপ বা চেনা যায়। তো আমরা অনেকটাই দেখেছি এর আগে, চিত্রকূট ওয়াটারফলস, তীরথগড়, হুড্রু, সীতা, জোনা, দশম, লোধ, ঝাড়খণ্ডে প্রায় যতগুলো কম বেশি জলপ্রপাতগুলো রয়েছে দেখেছি। তো এই যে হাইয়েস্ট বা লার্জেস্ট, এগুলো একটা আলাদা অ্যাচিভমেন্ট কাজ করে মনের মধ্যে, যে হ্যাঁ ইন্ডিয়ার মধ্যে, আমার দেশের মধ্যে যেগুলো সেরা জিনিসগুলো, সেগুলো দেখার যে মজা বা ঠিক বলে বোঝানো যাবে না। আর সত্যি সত্যি হাইয়েস্ট বা লার্জেস্টের ক্ষেত্রে তার কিছু কিছু জিনিস আছে যেটা সত্যি সত্যি আমাদেরকে আনন্দ দেয়, নো ডাউট। এর যে ফেরোসিয়াস রূপটা বোঝার জন্য বর্ষার সময় আসতে হবে। ঠিক আছে, চলো। আবার ওইদিকে একটা ভ্যালি মতো রয়েছে, ওই সাইডে একটা ভ্যালি রয়েছে, আর ওই দিক থেকেই জলটা পড়ছে। আমরা সেই দিকে যাওয়ার চেষ্টা করছি, মনে হয় পারবো না। তো দেখে নাও ওইদিকে, আরও একটু দেখে নাও। জলটা ঠিক এখান থেকে পড়ছে, আর ভিউটা জাস্ট এরকম। এই কর্ণাটকা রাজ্যটাও অনেক কিছুতে সমৃদ্ধ। কালকে মাইসোর প্যালেসে গেলাম, ভীষণ সুন্দর একটা জায়গা। আর তারপরে তোমরা এইখানে একটা দেখো, মানে হিস্টোরিক্যাল প্লেস, জিওগ্রাফিক্যাল প্লেস ভরপুর পুরো এই রাজ্যটা, স্টেটটা। অন্ধ্রতে গিয়েও আমরা সেরকম পেলে একইভাবে কর্ণাটকা স্টেটটাও যেটা বুঝলাম যে হিস্টোরিক্যাল এবং জিওগ্রাফিক্যাল দুটো প্লেসেই এনরিচড পুরো। দেখো, এই হচ্ছে ওর ফলসটা, আর এই আমি উপর থেকে ভিউটা জাস্ট এইরকম। অজস্র মানুষ এখানে আসছে, ভিউ দেখছে। এই ভিউটা প্রত্যেকটা আলাদা আলাদা নাম রয়েছে। আর এই হচ্ছে যোগ জলপ্রপাত। বন্ধুরা দেখো, যোগ ওয়াটারফলস, এখানে এটাই হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কেটে এন্ট্রি নিতে হয়। আর আমাদের স্যার টিকিট কাটছেন 10 টাকা করে টিকিট, এমনি ভেহিকলসের জন্য আলাদা। তো পার হেড 10 টাকা করে টিকিট। এই টিকিট কেটে আমরা কিন্তু এবার ফলসের দিকে এগিয়ে যাচ্ছি। 10 টাকা করে পার হেড টিকিট লাগে। এটা আলাদা একটা সাইড থেকে দেখা যাক পুরো ভিউটা পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তো দেখাচ্ছি। বন্ধুরা দেখো, এখানে কাছেই চলে এসছি। এবার যদি একটু ভিউটা তোমাদেরকে দেখাই, কাছাকাছিই চলে এসছি। এবার ভিউটা কি দেখবে তোমরা? ফার্স্ট ভিউটা আমরা ইমাজিন করিনি, আমরা ভাবছিলাম হয়তো বা পুরোটাই দেখা হয়ে গেছে, কিন্তু না। এই দেখো তোমরা, একটু ব্যাক ক্যামেরায় যদি তোমাদেরকে, এই দেখো ফলসের দিকে এগিয়ে যাচ্ছি। আর এইখান থেকে ভিউটা এবার দেখো, এই হচ্ছে যোগ ওয়াটারফলস। দেখো তুমি, দেখো ভিউটা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চিতভাবে। আমরা ওই দিকটাতে ছিলাম, ওই যে ওই দিকটা দেখা যাচ্ছে, ওই সাইডটাতে ছিলাম। সেখান থেকেও ভিউটা খুব খারাপ ছিল না, তবে এখান থেকে ফুল ভিউ বলতে যা বোঝায়। ফলসটাকে দেখো পুরোপুরি উপর থেকে নিচ অব্দি, প্রায় 833 ফিট মতো উপর থেকে জলটা পড়ছে। এটা অনেকটাই। দেখো তোমরা, এই হচ্ছে কর্ণাটকের যোগ জলপ্রপাত, সেই ওয়ার্ল্ড ফেমাস, ভারতের সেকেন্ড হাইয়েস্ট ওয়াটারফলস।
আলাদা একটা পোর্শন থেকে ঠিক এইরকমই ভিউটা দেখা যায়। ওপর থেকে নিচে একটা বড় সড়ো খাদের সৃষ্টি হয়েছে, জলটা যেখানে পড়ছে, কিন্তু তার সাথে ভিউ ওয়ান্ডারফুল ভিউ, জাস্ট ওয়ান্ডারফুল। পুরো জায়গাটা ঠিক এরকমই এই মুহূর্তে। দেখো তোমরা, এই হচ্ছে ভিউ। আর একটু ভালো করে তোমরা দেখে নাও। একটু দেখে দেখো, একটু আওয়াজ ফিল নাও, আর জলপ্রপাতের আওয়াজটা একটু শোনার চেষ্টা করো। নিচের পোর্শনটা ঠিক এমন দেখাচ্ছে, এটার নিচের পোর্শন একদম জলটা এখানে পড়ছে, কিন্তু উপরের দিকে যদি দেখানোর চেষ্টা করি এইভাবে উঠে গেছে, এই যে উপরে উপর থেকে জলটা পড়ছে। তা আমরা ইমাজিন করি যে এরকম একটা ভিউ দেখবো, আমরা ছবিতে দেখেছি এমনি, কিন্তু এখন এখানে পুরোপুরি ভিউটা পেলাম। এবং দেখো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই যে আমাদের খুদের সদস্য একা দাঁড়িয়ে এনজয় করছে নিচে, দেখো আমাদের গ্রুপের খুদের সদস্য। অনবদ্য, এক কথা অনবদ্য হোক, তোমরা দেখলে। এবার আমরা একটু উপভোগ করি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে নতুন কোনো জায়গায় গিয়ে। এটা হচ্ছে যোগ জলপ্রপাতের অপোজিট সাইড থেকে গেলাম, ওই দিকে তোমাদের যেটা বলছিলাম, ওই দিকে যদি দেখানোর চেষ্টা, ওই যেদিকে ঘরগুলো দেখা যাচ্ছে ওইখানে হচ্ছে ভিউ পয়েন্ট রয়েছে। তো এটা তার উল্টো দিক, এবং এখান থেকে ফুল ভিউটা কিন্তু পাওয়া যাচ্ছে। ঠিক আছে, চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো, বুঝতে পারছো, জাস্ট এনজয়। আর একবার যদি পুরো ভিউটা তোমাদের দেখায়, জাস্ট ভিউটা জাস্ট এরকম। নতুনভাবে কনস্ট্রাকশনের কাজ চলছে, তো খুব শিগগিরই এটা কনস্ট্রাকশনের কাজ শেষ হবে, তখন কিন্তু আলাদা একটা ভিউ। তো আর একটা যেটা বলা যেতে পারে যে বর্ষার সময় তোমরা যদি কেউ আসো, তাহলে জলপ্রপাতটাকে আসলভাবে পুরোপুরিভাবে ডিসকভার করতে পারবে। এই মুহূর্তে যতটা আমরা দেখতে পাচ্ছি বা ইমাজিন করছি খুবই সুন্দর, কিন্তু বর্ষার সময় এলে ভয়ঙ্কর রূপ এবং তার সঙ্গে একটা সুন্দর রূপ জলপ্রপাতের, দুটোই কিন্তু তোমরা উপভোগ করতে পারবে। তো এটা বেস্ট টাইম হচ্ছে আফটার রেইনি সিজন বা ডিউরিং রেইনি সিজন। যদি কেউ পারো, তার সুযোগ হয়, তাহলে নিশ্চিতভাবে এসে একবার দেখতে পারো। ভারতের সেকেন্ড হাইয়েস্ট ওয়াটারফলস যোগ ওয়াটার। চলো, আরও নতুন কিছু যদি ভিউ পাই, তাহলে তোমাদের সেরকমভাবে দেখানো হবে। এখনকার মতো আমরা একটু উপভোগ করে এনজয় করি সবাই মিলে। ওকে, বাই। দেখো, এটা হচ্ছে মন্দিরের ভেতরে এন্ট্রান্স। আমরা মন্দিরের ভেতরে রয়েছে এখন, যে জন্য মোবাইলটা অন করলাম সেটা হচ্ছে তোমাদেরকে নামটা একটু দেখানোর জন্য। বোর্ডে কোনো ভালো আসছিল না। এই যে শ্রী বালে পদ্মাবতী আম্মানাভারা টেম্পল, মুলাস্তলা, এটা হচ্ছে সে টেম্পল। আর ওইদিকে মেঘের কন্ডিশনটা তোমরা দেখো, মেঘ পুরো ঝুলে এসছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। এরও একটা ভিউ, আমাদের ওই ট্রাভেলার গাড়িতে দাঁড়িয়ে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে ওইদিকে। চলো মন্দিরে বেশ কিছুটা সময় কাটাই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই হচ্ছে মেঘের বর্তমান অবস্থা। টেম্পলের সাইডটাতেও কাজ চলছে, আর মন্দিরের পুরো সারাউন্ডিংস এনক্লোজারটা যদি তোমাদেরকে দেখায়, এইরকম। এটা হচ্ছে টেম্পল।
আচ্ছা, কি শান্তি লাগছে এখানে এসে। এই দেখো, এই যে টেম্পলের ঠিক সামনে। এখানে আমরা যেরকম উষা দেবীর রূপে পুজো করি, এখানে সাপকে ঠিক এই হচ্ছে টেম্পলটা। টেম্পলটা দেখলে তোমরা, পুরো সারাউন্ডিংসটা এইরকমই হয়ে রয়েছে এই মুহূর্তে। মেন টেম্পলটা বললো 20 মিনিটের মধ্যে খুলবে, দেখা যাক যদি হয় তো অবশ্যই আমরা দেখে যাব। পরিবেশটা ভীষণ সুন্দর পরিবেশের মধ্যে আমরা এসে পড়েছি এবং সময় কাটাচ্ছি, কারণ এতক্ষণ ভীষণ রোদ ছিল, তাই কিছুই এনজয় করতে পারছিলাম না। কিন্তু এখানে যেহেতু একটা মেঘলা ওয়েদার, ক্লাউডি ওয়েদার এবং পাহাড়ের উপরে একটা জায়গা, তাই বেশ কিছু ঠান্ডা হাওয়া বইছে এবং মেঘ যেহেতু করেছে, তাই ওয়েদারটা ভীষণ সুন্দর। দেখো বাইরের ওয়েদার, এই হচ্ছে ওয়েদার।